এখানে বসে বসে করা হচ্ছেটা কি? ভেতরে কি আছে? ও মনোযোগ সহকারে উনি সেলোটেপ দেখছেন। সেলোটেপটা কেন নড়ছে? কেন নড়ছে বাবা? উনিও ধরবেন। তুমি পড়ে গেছো, তুমি এইটুকুনি বাচ্চা না, ছোট্ট বাবা আমার, ছোট্ট। কত ছোট, সবাইকে দেখিয়ে দেন কত ছোট। আমার গোপও গজায়নি এখন, এত ছোট তুমি। আবার কি মনোযোগ সহকারে বসে পড়েছে।